হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজ তোমাদেরকে যে মেশিনের রিপেয়ারিংটা দেখাবো সেটা এই চারকোনা চারটে স্ক্রু এখানে লাগানো আছে। এই স্ক্রুগুলোকে খুললেই তবে মেশিনের উপরে পার্টটা খোলা যাবে। তো এই কাজটা আমি করে ফেলেছি, এখানে দেখতেই পাচ্ছ। এখানে এখন মেশিনটা ব্যাটারিতে চলছে। এখানে এসি প্লাগ দেওয়া আছে, কিন্তু এখানে কোনো চার্জিং এলইডি শো করছে না। আমি ব্যাটারি কানেকশানটা খুলে দিয়েছি, মেশিনটা কিন্তু সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেছে। এখানে বোঝাই যাচ্ছে যে এখানে চার্জিংটা হচ্ছে না বা এখানে এসি লাইনটা ঢুকছে না। তো এইটাই আমি চেক করব। সবার আগে এখানে যে ট্রান্সফর্মারটা আছে, ট্রান্সফর্মারের যে কানেকশানটা আছে ওই কানেকশানটাকে চেক করব। এখানে আমাকে এর যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটাকে সলভ করতে গেলে একটা মিটার দরকার, যেটা দিয়ে এই যে প্রবলেমটা আছে এই প্রবলেমটাকে ফাইন্ড আউট করতে পারবো। তো আমি একটা মিটার নিচ্ছি, এখানে মিটার নিয়ে তার বার্জার পয়েন্টটাকে রেখে এই কাজটাকে করব। এখানে আমি একটা ডিজিটাল মিটারের সাহায্যে এর যে কানেকশানের কন্টিনিউটিটা আছে কন্টিনিউটিটা চেক করব। এখানে দুটো পয়েন্টে দুটো মিটারের পর ঠেকিয়ে এখানে কন্টিনিউটিটা চেক করছি। এখানে দেখাই যাচ্ছে যে এখানে কন্টিনিউটি শো করছে বা রেজিস্ট্যান্স শো করছে। এখানে বোঝা যাচ্ছে ট্রান্সফর্মারটা ওকে আছে। এবার আমি এসি প্লাগের যে দুটো পয়েন্ট আছে
দুটো পয়েন্টে ঠেকাবো। এখানে দুটো পয়েন্টে ঠেকিয়েছি, এখানে কিন্তু কোনো রেজিস্ট্যান্স শো করছে না। এখান থেকে বোঝা যাচ্ছে যে এই এসি কর্ডটাতেই কোনো মাঝখান থেকে কোনো প্রবলেম আছে বা ব্রেক হয়ে আছে তারটা, যার জন্য এখানে কানেকশান পাচ্ছে না। তো এই এসি কর্ডের জায়গায় আমি একটা নতুন এসি কর্ড এখানে লাগাবো। তার আগে এখানে যে পুরনো এসি কর্ডটা আছে তার কানেকশানটা আমি ওপেন করে দিচ্ছি। এখানে দুটো পয়েন্ট আমি ওপেন করে দিলাম। এবার আমি ওয়েট আমি দিচ্ছি এখানে। অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি।